গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ হলো স্যাটারডে, শনিবার। আর এখন টাইম হয়েছে সকাল সকাল কি বলবো, 11টা বাজে এখন। অ্যাকচুয়ালি আমি যেমন সকালে মর্নিংয়ে উঠি, ওরকম আজকে 6টাতেই উঠেছি। আর উঠে রান্না করে আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আমাদের বলতে আমার এদিক খাওয়া হয়ে গেছে। আর আমরা একটু বেরোচ্ছি মানে একটু বিগ বাজারে যাওয়ার ইচ্ছে আছে, কয়েকটা প্রয়োজনীয় জিনিস নেওয়ার হচ্ছে। তো চলো, যদি তোমাদের সঙ্গে ওখানে গিয়ে কিছু শেয়ার করতে পারি। তো বিগ বাজার থেকে তো চলে এলাম, চলে এসে চেঞ্জ আর করিনি, কিন্তু মুখটা আমি ওয়াশ করে নিয়েছি আর চুলটাকে খালি ওপরে তুলে নিয়েছি। এত গরম, মানে বাইরে গুমোট গরম। তো আমি তোমাদেরকে আগে তোমাদের সঙ্গে কী কী আমি কিনেছি সেগুলো একটু শেয়ার করে নিই, তারপর আবার কিচেনে যেতে হবে। রুটি বানাবো আজকে। আর রাতের জন্য রান্না করেছি পনির কোপ্তা বল বানিয়ে রেখেছিলাম, মানে ঘরেই ছানা তৈরি করে ওটা দিয়ে আমি কিশমিশ কাজু দিয়ে পনিরটাকে ম্যাশ করে ওটাকে দিয়ে কোপ্তা বল বানিয়ে আর আলু দিয়ে আমি একটা তরকারি বানিয়ে রেখে গেছি। আর আম আছে ঘরে, রাতের খাবার হয়ে যাবে। তো আগে তোমাদের সঙ্গে ঝটপট করে শেয়ার করে নিই, যে জিনিসগুলোর জন্য আমি গেছিলাম সেগুলো শেয়ার করে নিই। এটা কিনেছি, দেখো, এটা কেক টিন। আর এখানে 3টে সেট আছে, এই যে তিনটে শেপের 3টে সেট আছে। তো এটা একটা নিলাম, এটা 3টে সেটের দাম নিল 500 দাম নিয়েছে। আর নিয়েছি একটা মাইক্রোওভেনের এই গ্লাভসটা, আমার আগের গ্লাভস নষ্ট হয়ে গেছিলো, তো এই গ্লাভসটা নিয়েছি। আমার মাইক্রোওয়েভ, আমি এটা নিয়ে আমার 3টে ইউজ করলাম। ফার্স্ট টাইম যখন মাইক্রোওয়েভ এসেছিলো বাজারে তখন স্যামসাংয়ের কিনেছিলাম। তারপরে নিয়েছিলাম একটা ইলেকট্রোলাক্স, ওটা একটা মানে হুট করে কেনা হয়ে গেছিলো ওই অনলাইন থেকে আর কি। টিভিতে কোনো নাপতোল বা কিছু এরকম টাইপের কোনো অনলাইন থেকে ওটা নেওয়া হয়েছিল। তো ওটা একদমই বেশি দিন যায়নি, খুব কম, মানে এত ডিস্টার্ব করছিল, যার জন্য এতদিন ধরে তোমাদেরকে কোনো মাইক্রোওয়েভ রান্না, আমি মাইক্রোওয়েভে কোনো কিছু কুকিং করা দেখাতেই পারিনি। আর এবার থেকে একটু আধটু দেখাবো, যেগুলো মোটামুটি গ্যাসেও করা যায়, মাইক্রোওভেনেও করা যায়, সেরকম জিনিসও দেখাবো। আর এক্সট্রা কিছু কেক বা কিছু বানালেও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো, এই দুটো তো দেখিয়ে দিলাম। আর কিনেছি এই যে এটা কিনেছি, এটা আটকানো আছে এখানে। এটা কিনেছি একটা কিচেনের নাইফ আর কি। তো আর নিয়েছি এই যে এডির জন্য এই শার্টটা, এডির জন্য এই একটা শার্ট নিলাম। আর প্রায় ওর শার্ট কিনে আনে, কিন্তু শার্টের একদম কোয়ালিটি বোঝে না।
কোয়ালিটি বোঝে না, তারপরে ওকে কি মানাবে, স্লিম মানাবে, ওকে স্লিম মানাবে না একটু রিল্যাক্স ফিট মানাবে, ও সেটাও বোঝে না। তো স্লিম কিনে আনে, যখনই ভুঁড়ি বেড়ে গেছে তো ভুঁড়িতে আটকে যায়। তো আমি এবারে জানি না এটা কেমন হবে, সেটাও জানি না, আমার আইডিয়া নেই। এটা রিল্যাক্স ফিট কিনেছি, আর যে সাইজ পরে ওই সাইজেরই রিল্যাক্স ফিট কিনেছি, বিগ বাজার থেকেই নিয়েছি। আর নিয়েছি সব পেছনে চলে গেছি। আর নিয়েছি এই বটল, নিয়েছি ওয়াটার বটল। এই বটলগুলো খুব বড় বড়, সম্ভবত 2 লিটারের বটল। এইগুলো নিয়েছি, এইগুলো নিয়েছি। এগুলো হচ্ছে দুটো কিনলে, মানে দুটো যদি আমি কিনি একটা ফ্রি। দুটোর দাম হচ্ছে, এক একটা দাম হচ্ছে 117 টাকা করে একটা পিস, 117 টাকা একটা পিস। তো এই দুটো যদি আমি কিনি তাহলে সাথে একটা ফ্রি। আচ্ছা, এইটার দামটা তোমাদের বলে দিই, এটা খুবই কম দাম, মানে ডিসকাউন্ট ছিল। এটা 125, এই নাইফটা। গ্লাভসটাও খুবই কম দাম। এটা নিয়েছে 69। শার্টটা নিয়েছে 1199, 1199। আর কি আছে, আর কিছু আছে না, আর কিছু নেই। ও একটা গ্লাস নিয়েছি, কোথায় গেল, এই যে এই গ্লাস, লেবু জল বা জুস বা যে কোনো জিনিস তুমি এটাতে করে খেতে পারবে। আর একটা কিনলে, একটা যদি আমি নিই 79, আর যদি আমি দুটো নিই তাহলে 99। তো আমি দুটো নিয়েছি এরকম। তো ব্যাস এই হয়ে গেল আমার টুকিটাকি শপিং। কিনতে গেছিলাম কেক মোল্ড, আর কি ফুড কালার কিনতে গেছিলাম। ফুড কালার বিগ বাজারে নেই, এই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন যাব রাতে রুটিটা বানাবো। রাতে ডিনার আর শেয়ার করতে পারবো কি না জানি না, কারণ অলরেডি এখন অনেকটা লেট হয়ে গেছে। কালকে আমরা সকাল সকাল বেরিয়েছিলাম, আরেকটা জায়গায় গিয়েছিলাম, অ্যাকচুয়ালি আগে একটা জায়গায় গিয়েছিলাম একটু দরকারে, তারপরে ওখান থেকে হয়ে, কেননা স্যাটারডে একটাই দিন থাকে, তো অনেক জায়গায় যাওয়ার থাকে, মানে যেগুলো সানডে বন্ধ থাকে সেই কাজগুলো স্যাটারডে সেরে নিতে হয়। তো ওই জন্য গেছিলাম। তারপরে বিগ বাজার থেকে এসে মানে একটু দেরি হয়ে গেল, ওই জন্য লেট হয়ে গেল আর কি। তো চলো, তোমাদের সাথে আমার কাল দেখা হবে সানডে। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো বন্ধুরা, তোমরা কেমন আছো, তোমরা সবাই কেমন আছো? আর আমি এই ব্লগটা স্যাটারডে থেকে বানাচ্ছি। কাল স্যাটারডে ছিল, কালকে আমি গেছিলাম সকালে, রান্না বান্না করে খেয়ে দিয়ে গেলাম এদি আর আমি বিগ বাজারে গেছিলাম একটু, ওই টুকিটাকি শপিং, একটু যেটুকু দরকার ছিল। আর দরকারি শপিং করতে গেলে একটা ছোটোর সঙ্গে আবার আরেকটা ছোটো জুড়ে যায়, এই করে করে বেশ কিছু শপিং তো হয়ে গেছিলো। তো তোমাদেরকে সেগুলো দেখিয়েও দিলাম। আজকে আমি সকালে উঠে কি রান্না করলাম আর কি কি কাজ করলাম তোমাদেরকে আমি সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। তো ওগুলো তোমরা দেখো। হাই, গুড মর্নিং। আজ হলো সানডে, আর আমি উঠেছি আজকে সকাল 6টায়, এখন বেজে গেছে অলরেডি 6:45। আর আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা এখনো হয়নি, তবে চা, লেবু জল এগুলো সব হয়ে গেছে আমার ইন্ডাকশনের উপরে। আজকে আমার চিকেনটা মাইক্রোওভেনে বানাচ্ছি, তো আমি এখানে বসিয়ে দিয়েছি, এই যে বড় বোলটাতে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। তো দেখাচ্ছি তোমাদের বার করে, আর দিয়েছিলাম 10 মিনিট। চিকেনটার মধ্যে আমি সমস্ত মশলা মাখিয়ে ওভারনাইট রেখে দিয়েছিলাম, গরম মশলা, তেজপাতা, আর এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল, একবার একটু দিয়েছি আর একটু অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। আমার ক্যাসারোল আছে, কিন্তু সেটা ছোট সাইজে, তাই আমি বড় বোলটাতে উপরে প্লেট দিয়ে বসিয়ে দিয়েছি।
আমি এখানে সেট করে দিচ্ছি, আরও 2 মিনিট সেট করে দিলাম। এখানে 2 মিনিট সেট করে দিয়েছি। আর তারপরে আমি এই যে নিচে আর এখানে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে ফেলছি। তো রান্না বান্না করে আমি স্নানে গেলাম। আজকে আমি হেয়ার ওয়াশ করেছিলাম, তো স্নান টান করে চুলটাকে একটু ড্রাই করে নিয়ে তারপরে গেলাম পুজো করতে। স্নান করে চলে এলাম, আর এখন আমি ঠাকুর পুজো করব। আর তোমাদের সাথে আমি পরে বসে কথা বলবো। এখন পুজো তো হয়ে গেল। সকালে উঠে এডি বেরিয়ে গেছে, বাড়িতে গেছে। কাল যেতে পারেনি, কাল বিগ বাজারে যাওয়া হয়েছিল, তো কাল তো বেরোতেই পারিনি। ওখানে গিয়ে ব্রেকফাস্ট করে নেবে। আর আমি সকালে কাজ করে পুজো করে তারপরে আমি খেলাম। তো এখন টাইম হচ্ছে 10টা, আর কিছুই রান্না করিনি, শুধু চিকেন রান্না করছি। আর এই একটা ভাত নিয়েছি, এটাই মাছ। খাওয়া দাওয়ার পরে তারপরে কিছু আমার সব কাপড় জামা ছিল, সেগুলোকে ড্রায়ারে দিয়ে ড্রাই করলাম। কেন কি আমার ওয়াশিং মেশিনে ওই ড্রায়ারটা আমার প্রত্যেক দিনই ইউজ হয়। সকালে যে জামা কাপড় যেদিন তো সাবান কাচা থাকে সেদিন তো ওয়াশিং মেশিনে করে নিই। আর যেদিন সাবান কাচা না থাকে, মানে যেগুলো কাপড় জামাগুলো আমি রেগুলারের যে কাপড় জামা, সেগুলোকেও আমি এমনি জলেও যদি ধুই, মানে জলে ওয়াশ করলেও ওগুলোকে আমি আবার একটু ড্রাই করে নিয়ে তারপরে মেলে দিই। তাহলে কি হয়, তাড়াতাড়ি শুকিয়েও যায় ব্যাপারটা, জল টল পড়বে না কোথাও। ছোট মানে ব্যালকনিটা তো খুব একটা বড় নয় আমার, আর বাকি কিছু বক্স উইন্ডো আছে আমার, তো ওই বক্স উইন্ডোতে কিছু দিয়ে দিই ড্রাই হওয়ার জন্য। আজকে আর রাতের জন্য আমি এক্সট্রা করে কিছু সবজি বানাচ্ছি না। চিকেনটা যে বানিয়েছিলাম, চিকেন কষাটা যে বানিয়েছিলাম মাইক্রোওভেনে, ওটা মাইক্রো করেছিলাম। আমি প্রথমে দিয়েছিলাম, যেহেতু চিকেনটা একটু ঠান্ডা মতো ছিল, ওই জন্য 10 মিনিট প্রথমে মাইক্রো করেছি, আর তারপরে 2 মিনিট করেছি। এই 12 মিনিট মাইক্রো করে আমি চিকেনটা রান্না করে নিয়েছি। তো আমাদের লাঞ্চ করার পরে কিছুটা চিকেন থেকে গেছিলো, তো ওই চিকেনটাকে আমি আলু দিয়ে একটু কারি মতো বানিয়ে নিলাম। ওটা দিয়ে রুটি দিয়ে পরোটা দিয়ে রাতের জন্য খাওয়া হয়ে যায়, ওই জন্য আমি বানিয়ে নিলাম। 11টার পরে এডি চলে এলো। এডি চলে এসে লাঞ্চ করলো। তারপরে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে তারপরে বিকেলে আবার চা খেলাম। তো এই যে চা নিয়ে চলে এলাম, আর এখন চা খাবো। আর এডির চা ওই যে ওখানে রেখেছি, সামনে টিভি আছে, খেলা চলছে, আজকে ক্রিকেট খেলা। তারপরে রাতের খাবার বানিয়ে নিলাম। আজকে ডিনার হলো রুটি, চিকেন কষা, পান্তুয়া, আর এখানে সিমাইয়ের পায়েস আছে। তো ডিনার তো হয়ে গেল। স্যাটারডে সানডে দুদিনের ব্লগ ছিল,
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। টাটা।